পুরুষ তুমি ধন্য, আমাকে কষ্টবতী করে অন্য নারীকে মায়াবতী করে দেওয়ার জন্য। ভুলে যাব সব মায়া, মুছে ফেলবো স্মৃতি। আরে সে তো হলো বহুরূপী, মনে রাখলেই ক্ষতি। অনেক চেষ্টা করেও আজও পাইনি তাহার মন। ভুলতে চেয়েছিলাম তাকে, পাগলাগারদে ভর্তি আছি প্রেমের অপরাধে। কারে ভাবলাম আপন, আর কারে দিলাম আমার এই মন। সে তো বুঝলই না তাকে আমার কতটা প্রয়োজন। না বুঝে প্রেমে পড়লাম, সেই প্রেমেই ধ্বংস হলাম। প্রেম সবার জন্য পূর্ণতা নয়, আমার জন্য অভিশাপ। সৃষ্টিকর্তা জানেন বিচ্ছেদের যন্ত্রণা, তাই তিনি প্রেমের সঙ্গে দিয়েছেন মহাপাপ। পাখির যখন চোখ ছিল না, চোখ দিয়েছিলাম তারে। পাখি এখন দুনিয়া দেখা অন্ধ বলে আমারে। তুমি আমার এতটা কাছে আইসা এমন করে হারায় যাইবা, এইটা আমি কখনো বুঝতে পারি নাই। তোমার সাথে কাটানো স্মৃতিগুলা এখন আমারে প্রতিনিয়তই কাঁদায়। ভুল করে তোমাকে চেয়েছিলাম, কিন্তু তুমি যে এতটা দামি সেটা আগে আমি জানতাম না। পছন্দের জিনিসগুলো কখনোই নিজের হয়ে থাকে না, হয় হারিয়ে যায় নয়তো অন্য কারো হয়ে যায়। হারাতে চাইনি তোমাকে, তবুও তুমি হারিয়ে গেলে। তোমার মাঝে সুখ খুঁজতে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে দুঃখটাই দিলে। হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই। যতই বলি তুমি আমার, তুমি আর আমার কই। ভাগ্য করে একটা জীবন পেয়েছি, কষ্ট ছাড়া আর কিছুই নেই। আমি তো রাখতে পারলাম না। যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো। দেখেছি হাজারো তারা, ভালোবাসা এক আজব জিনিস। তুমি আমার ভয়ঙ্কর তার মায়া। যখন পাখি একলা ছিল, সঙ্গ দিলাম তাহারে। এখন অনেক সঙ্গী হয়েছে, একলা রেখে আমারে। কিছু মানুষ কল্পনাতেই মানায়, কারণ বাস্তবে পাওয়ার মতো যে আমার কপালটাই নাই। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হলো নিজের মন, যেটা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। তুমি তো কথা না বলে থাকতে পারো, আমি কেন পারি না? আমার কেন কষ্ট হয়? সেদিন পরিচয়টা না হলেই ভালো হতো। তাহলে আজকে এত এত কাঁদতে হতো না। আমায় ক্ষমা করে দিও। হয়তো আমার সাথে পরিচয় না হলে তোমার জীবনটা আরো সুন্দরভাবে কাটতো। আরে আমি তো তাকেও ছেড়ে দিয়েছি। যাকে ছাড়া থাকতে হবে ভাবলে আমার দেহ থেকে রুহুটাই বেরিয়ে আসতো। শেষ অভিমানে মৃত্যু হবে, তবু আর কোনোদিন কথা হবে না। একটা সময় যে মানুষটার সাথে রাতের পর রাত জেগে কথা হতো, সেই মানুষটাও সুন্দর করে যত্ন সহকারে এই কলিজায় আঘাত করলো। মরার জন্য বিষ লাগে না, একজনের মায়ায় পড়ে দেখো, তার অভাবেই মারা যাবে। যখন বুঝতে পারলাম মুখ দিয়ে বুকের ব্যথা প্রকাশ করা যায় না, তখন থেকে চুপ হয়ে গেছি। কারণ মুখের কথা নিয়ে বুকের ব্যথা বোঝানো যায় না। মানুষ যাকে মন থেকে চায়, সৃষ্টিকর্তা নাকি তাকে পাইয়ে দেন। তাহলে আমাকে কেন না পাইয়ে রাখলো? আজ পর্যন্ত কখনো শুনেছ পেট কাটার ভয়ে কোনো নারী বলেছে আমি মা হব না? নারী স্বার্থপর না, নারী হলো ত্যাগের আরেক নাম। নিজের শরীরের ব্যথা হাজার হোক আর মৃত্যুর ঝুঁকি জেনেও যে নারী হাসি মুখে মা হতে চায়, সে নারী কখনোই স্বার্থপর হতে পারে না। খুঁজিলাম ভালোবাসা, হারিয়ে গেলাম বনে। বারবার চেষ্টা করেও থাকতে পারিনি সেই মায়াবতীর মনে। ছাইরা দিছি শখের মানুষ, ছাইরা দিছি তার আশা। আমার জীবনে আর না আসুক কারো মিথ্যা ভালোবাসা। দেখো, তোমার কোনো ভুল ছিল না, ভুল তো ছিল আমার। আমি জানতাম তুমি আমার কখনো হইবা না, আর এটা জানা সত্ত্বেও আমি তোমারে ভালোবাসলাম। তোমার জন্য অপেক্ষা করলে যদি তোমাকে পাওয়া যাইতো, তাহলে সারাটা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করতাম। তুমি যে আমার জীবনে কখনো ফিরে আসবে না, সেটা আমি ভালো করেই জানি। তোমাকে ভালোবাসার ভাগ্য হলো ঠিকই, কিন্তু তোমাকে পাওয়ার ভাগ্য হলো না। ডাক্তার সাহেব, স্ত্রীর ডেলিভারির সময় স্বামীকে ডেলিভারি রুমে যেতে দিন, যাতে সে কোনোদিন বলতে না পারে তুমি আমার জন্য কি করেছো। যখন সে তার প্রসব বেদনার যন্ত্রণাটা দেখতে পাবে, তখন সে বুঝতে পারবে তাকে বাবা ডাক শোনানোর জন্যও একটা মেয়ে কত কষ্টের শিকার হয়। যেই স্ত্রী মৃত্যুর সাথে লড়াই করে তোমাকে বাবা ডাক শোনানোর জন্য এতটা কষ্টের সম্মুখীন হয়, তাকে কষ্ট দেওয়ার অধিকার তোমার নাই। নারী, তুমি পারোও বটে, শত অবহেলা সহ্য করার পরেও তারপরও সকলকে খুশি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাও। কল্পনাতে দেখি তাকে, বাস্তবে করি আশা। তাকে পাওয়া হবে না, কারণ সে যে আমার না পাওয়া একতরফা ভালোবাসা। থাকুক না সে কল্পনায়, কিসের এত কষ্ট? ভালোবাসলে কি পেতেই হবে? অনুভূতিই যথেষ্ট।